গাইস তোমরা একটা জিনিস কিন্তু লক্ষ্য করো নাই, এখানে হচ্ছে অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, যেটা তোমরা পাবা না অবশ্য। আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর একটা ন্যাচারাল স্মেল আসতেছে। ওই যে দূরে রান্না করতেছে মানুষ, ওইগুলার একটা ধোঁয়ার স্মেল না, গাছপালার একটা অরিজিনাল অক্সিজেন। এটা আমার মুখ ভরে দাদাবাড়ির নিঃশ্বাস একটা নাও। প্রতীকী একটা স্মৃতি। তুমি এত কথা বলো কেন? তুমি তো কিছুই বলতে পারো না। আমাদের বাসার ঘষিটি বেগম। আম্মু রেডি হয়েছে। আমিও গাইজ ও অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিল কখন চশমাটা চোখে দিবে, আর ওর ব্যাগটা এরকম নোংরা দেখা যাচ্ছে কেন? তুমি একটাতে জুতা রাখছি। আরে কাঁধে নেওয়ার দরকার নেই, হাতে নাও। আরে তুমি আমার ব্যাগটা একটু নেও না। আমি এসব টানি না, আমাকে এগুলো স্যুট করে না, জানো না তুমি? আমাদের চ্যানেলটি আপনারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন। নিশ্চয়ই না, অবশ্যই হবে। অবশ্যই আর নিশ্চয়ই। তারপরও তুমি আমার কথা শুনবে না? বলো গাইজ, আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গাইজ আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছে তাদের জন্য একটা কি দিবা তুমি? কি হয়েছে? ঘাটে কি যাবে না? ঘাটে যাবে কালকে। পিন মারা হয়। যাবে তো বাবু, তুমি এরকম পাগলের মতন করছো কেন? আরে আমাদের বাবুটার কি অবস্থা দেখেন। বটতলায় মারছে, আমার যাচ্ছে সময় বটতলায় একটা ট্যাকের মতো রাখা, ট্যাকটা মারছে, ব্রেক ফেলেছে, ওরকম ইঞ্জিন স্লো করে নাই। কি দেবো? দাঁড়াও এখানে দাঁড়াও। ডাইনি রাখো খাই আর র্যাম বাড়াও। না না এইভাবে আর নাই চুপ চুপ। বেশি ধাক্কা লাগবো না। দেখো গাইজ, এখানে একটা ঘাট আসছে, এখানে মানুষ নামবে। গাইজ দেখো, ওকে আসার সময় তো আম্মু জুতার ব্যাগ টানাইছে, এই যে এখন আবার দিছে জুতার ব্যাগ টানাতে। কেমন লাগছে তোমার? ফিলিংসটা কেমন? তোমাকে দিয়ে আম্মু জুতার ব্যাগ টানাচ্ছে, কারণ আমাদের মানুষ নাই। সবার আমার বাবা তো আর আমাদের সাথে আসে নাই, আমার বাবা আমাদের মানে সদরঘাট পর্যন্তই দিয়ে গেছে। মনে হয় সাঙ্গ গাছ। ওয়েট করো তোমরা, তাহলে দেখতে পারবে। জেরিন তুমি কি করছো?
চেয়ারের তো তোমার মতন, মানে চেয়ার তো তোমার মতন পাকনা বুড়ি না। আদর আদর আদর। বাবু দাঁড়ায় আছে, বাবু দেখছে আমরা কিভাবে ভিডিও করতেছি। এটাই আমাদের বরিশাল, আর খুব সুন্দর। তোমরা কিন্তু না আসলে মিস করে দেবে। যারা এখনো পর্যন্ত বরিশালে ঘুরতে আসেনি তারা কিন্তু আসলেই মানে জীবনে অনেক সুন্দর একটা প্লেস দেখার থেকে ইগনোর হবে। ওয়াও, মানে মোবাইলের থেকে বাস্তবে অনেক সুন্দর দেখাচ্ছে। তোমার মতন খুশি। এই জারিন, তুমি এত পাকনা বুড়ি কেন? বানাইছি তোমার তো একদম, তুমি কি রাত্রে মুখ ধুয়ে ঘুমাও নাই? সকালে উঠে মুখ ধুইছো বাবু? তাহলে তোমাকে এরকম কালো লাগছে কেন? চুলগুলো পাগলের মতন লাগছে, অবশ্য আমাকেও লাগছে এরকম। আমি আবার মুখ ধুয়ে ঘুমাই নাই, কালি টালি সব ল্যাপটায় গেছিল। আর এখানে ফেস ওয়াশও ছিল না, তাই মুখটাও ফ্রেশ করতে পারি নাই। ওই যে একটা ঘাট আসছে, ওইটা কাদের ঘাট? ওই যে আমার মানে এত বড় একটা ফল্ট ধরাই দিচ্ছ যেহেতু, এই তুমি তো পড়ে যাবা। দেখো গাইস, এই মেয়েটাকে আমরা কোথায় নিয়ে আসছি? পাবনার পাগল ধরে নিয়ে আসছি।